ফোন বন্ধ একটা কথা বলি, টাকা এসব বিশ্বাস কর মামা, টাকা এসব। আজকে তোর কাছে টাকা আছে, দেখবি পুরো দুনিয়াটাই তোর। কালকে যখন তোর কাছে টাকা নাই, দেখবি দুনিয়ার সব কিছু কর। কারণ কি মামা জানোস, টাকা এসব। আজকে তোর বাপটা মরে আছে, পকেটে টাকা নাই, ঘরে খাওন নাই, ঠিক ওই টাইমে একটা আত্মীয় স্বজন একবারের লিগেও তোরে ফোন দিব না, ফোন দিয়ে জিগাইবো না বাবা একবেলা খাওন খাইছিস নাকি। কিন্তু কালকে যখন তোর কাছে টাকা আইবো, দেখবি তোর একবেলা খাওয়ানোর লিগা 3 বার 7 ফোন আইছে। কারণ কি মা জানোস, টাকা এইসব। আচ্ছা তোর পকেটে টাকা আছে, তোর বন্ধু বান্ধব ভাই ব্রাদার সব তোর কলজার ভাই। কালকে যখন তোর কাছে টাকা নাই, দেখবি সব হুসাই। ওরা কি করবে জানোস, যে যার মতো জীবন গুছাই। কারণ কি মা জানোস, এই একটাই, টাকা এইসব। তোর কাছে আজকে টাকা আছে, তুই পুরা দুনিয়াটা কিনবি। কালকে তোর কাছে টাকা নাই, ঠিক তখনই তুই দুনিয়াটা চিনবি। কারণ কি মা জানোস, টাকা এইসব। তোর টাকা আজকে কামাইলো কামাইতো, কালকে কামাইলো কামাইতো। টাকা ছাড়া আমার কোনো সিস্টেম নেই, টাকা কামাইতে টাকা আছে যা দুনিয়াটা একটা। কথাগুলা মনে রাখ।